হ্যালো গাইস, আমি আজকে একটি আয়রন নিয়ে আপনাদের সাথে হাজির হলাম, যেটা পরিত্যক্ত অবস্থায় পড়েছিল। তো আপনারা দেখতেই পাচ্ছেন এর অবস্থান যদি দেখাই, ওকারিনা নামে একটি যে ব্র্যান্ড ছিল, মানে জাপানিজ ব্র্যান্ড, এই ব্র্যান্ডের একটি আইপিএস নিয়ে এসেছি, যেটা 1 ইয়ার ওয়ারেন্টি হিসেবে ওকারিনা থেকে দেওয়া হয়। যদি অরিজিনালটা কিনেন, এটা অনেক অরিজিনাল। তো এটা বিগত আজকে অনেক বছর যাবৎ পরিত্যক্ত অবস্থায় ছিল। আজকে আমি এটা দেখবো যে ঠিক করা যায় কিনা। তো আমার সাথে থাকুন আর দেখুন যে কীভাবে এটা আসলে ঠিক করা যায় কিনা। আমরা দেখি, একটু সলভ করা ট্রাই করি। এই হচ্ছে অবস্থাটা। তো আমি প্রত্যেকটা পয়েন্ট আমি একবার ক্লিন করব, চেষ্টা করব যে ঠিক করার। তো আমরা যদি এখন দেখি, তো এটার জন্য ফার্স্টে আমাদের ওয়্যারটা চেঞ্জ করতে হবে, বা ওয়্যার চেঞ্জ না করলে এটা ওয়্যারটা ঠিক করার চেষ্টা করব আমরা। দেন এই প্রত্যেকটা পয়েন্ট আমরা একটা একটা করে এটা খোলার চেষ্টা করবো। দেন দেখবো যে আসলে এটা কী অবস্থায় আছে, এটা আমরা ঠিক করতে পারি কিনা। চলুন দেখা যাক। প্রয়োজনে প্রত্যেকটা পয়েন্ট আমরা খোলার পর এগুলো ক্লিন করব, প্রত্যেকটা আলাদা আলাদা হবে। দেন আমরা দেখবো যে ঠিক করতে পারি কিনা। এই হচ্ছে একটা নাট। আমরা নাটের অবস্থা যদি দেখি, ভারী মোটামুটি ভালোই বড়। তো আমরা এগুলো একটা একটা করে এখন খুলবো। এটা খুবই বাজে সিচুয়েশন আছে, যদিও অকওয়ার্ড অবস্থা। তো আমরা এটা খোলার পর দেখি যে এটা আমরা ঠিক করতে পারি কিনা। যদি ঠিক করা যায় তাহলে হয়তো ভাবতে পারবেন যে এটা নষ্ট, কিন্তু কাজ চলবে, ঠেকা কাজ চলবে আর কি। যাই হোক, তো আমরা এটা আজকে সলভ করার ট্রাই করব। উই আর গেটিং দ্য প্রবলেম সলভড। তো আপনারা দেখুন আমি আসলে এটা ঠিক করতে পারি কিনা, কতটুকু সম্ভব হয় আমিও সেটা চেষ্টা করব। এই দেখতে পাচ্ছেন কি অবস্থা, ধুলাবালি, খুবই বিশ্রী সিচুয়েশন। যাই হোক, আমরা এখন এটা এখানে দেখতে পাচ্ছি কিছু পয়েন্ট আছে। সেই পয়েন্ট কয়টা পয়েন্ট? 3টা পয়েন্ট আছে এখানে। 3টা পয়েন্টের মাধ্যমে এটা করা। তো আমরা 3টা পয়েন্টই খুলব। যেহেতু পরিত্যক্ত অবস্থায় ছিল, আমরা পরিত্যক্ত অবস্থায় যেহেতু ছিল, আমরা প্রত্যেকটা পয়েন্ট পার্ট বাই পার্ট খুলে নিব। দেন আমরা দেখি কি হয়, এটা কিছু করা যায় কিনা। মাঝখানের পয়েন্টের সাথে দেখতে পাচ্ছি আমরা মিডল পয়েন্টের সাথে একটা এলইডি কানেক্ট করা, মানে পাওয়ার এলইডি কানেক্ট করা। তো আমরা যাই হোক, এখানে আমরা এটা খুলে নিব। খোলার পর দেখি কি হয় ব্যবস্থাটা। খুবই বাজে সিচুয়েশন এটা। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি নাটগুলো আলাদা করে নিব। দেন এটা আমাদের কী অবস্থা দেখি। এই যে বাজে সিচুয়েশন ক্রিয়েট করা দেখতে পাচ্ছেন, এখানে জোড়াতালি দেওয়া। যাই হোক, হোয়াট এভার, আমরা এখান থেকে 2টা নাট পাচ্ছি, সেই নাট দুটো 3টা নাট আলাদাভাবে রেখে দিলাম। এখন নাটের ব্যবস্থাটা আমরা নাটগুলো সাইড করে রাখার পর আমরা একটু দেখি যে এটার অবস্থানটা। এই হচ্ছে এটার অবস্থান, হোয়াট এভার। এখন আমরা একটা কাজ করব, এই এলইডিটাই আর এটা আমরা সেট করি। আমরা দেখি এটার মধ্যে কি আছে। এটার অবস্থান খুবই বাজে সিচুয়েশন। আমরা ফার্স্টে এটা পয়েন্টটা একটু খোলার চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন, আমরা পয়েন্টটা এটা খুলে ফেললাম। এটা কিন্তু মিডিয়াম কন্ডিশন দেখতে পাচ্ছেন, ওটার থেকে একটু ছোট। এই যে আমরা যদি দেখি, এই হচ্ছে অবস্থা। আমরা এইটা আলাদা করে ফেললাম। দেন আমাদের এখানে আরও 3টা নাট রয়েছে, সেই 3টা নাট আমরা খুলবো। এটার পরে কি আছে এটাও দেখবো আমরা। খোলার পর্ব শেষ হলে আমরা এগুলা সলভ করার ট্রাই করবো পার্ট টু পার্ট। তো ফার্স্ট আমরা খোলার পর্বটা শেষ করি। দেখতেই পাচ্ছেন এর অবস্থা, আল্লাহ কি বাজে সিচুয়েশন। তো যাই হোক, কোনো ব্যাপার না। আমরা 2টা নাট খুলে ফেলছি, 3 নম্বর নাটটা খোলার চেষ্টা আছি। 3 নম্বর নাটটা খুলে ফেলছি। এই হচ্ছে এখন অবস্থা। এটা আপাতত লাগবে না। যাই হোক, এই যে বাজে সিচুয়েশন দেখতে পাচ্ছেন, এটার অবস্থা খুবই খারাপ। এখন আমাদের যেটা করতে হবে, পার্ট টু পার্ট, পয়েন্ট টু পয়েন্ট আমাদের এগুলো ক্লিন করতে হবে। এখন ক্লিন করার জন্য এটা আমি আলাদা করে লাভ নেই, এটা আমরা এখানেই নেই। প্রত্যেকটা ফার্স্ট পয়েন্ট আমাদের ফার্স্ট কাজ হচ্ছে এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা করে ইন্ডিভিজুয়ালি ক্লিন করা। তার এখান থেকে আমাদের এটা যেটা করতে হবে, যেটা হচ্ছে এখানে যে পয়েন্টটা দেওয়া আছে না, সেই পয়েন্টটা আমাদের ক্লিন করতে হবে। তো আমরা পয়েন্টটা ফার্স্টে একটা কাজ করি, এখানে এটা খুলে নিই। পয়েন্টটা খুলে নিলাম, এই দেখতে পাচ্ছেন আমরা পয়েন্টটা কিন্তু খুলে নিছি।
এখন আমরা এই পয়েন্টটা, এটা কোনো কিছু করতে হবে না, এটা যেভাবে আছে এটা এইভাবে রেখে দিব। শুধু এই ওয়্যারটা আমরা নিব হাতে, ওয়্যারটা আমাদের ক্লিন করতে হবে। তারপরে আয়রনের এই পার্টটা আমাদের ক্লিন করতে হবে। দেন এইটা আমাদের ক্লিন করতে হবে, জাস্ট অবস্থা আছে, এটা আমাদের ক্লিন করতে হবে, এটা আমাদের ক্লিন করতে হবে। তো এইগুলো আমরা ক্লিন করার পরে আমি আরেকটা ভিডিওতে আসবো, ওই ভিডিওতে আপনারা দেখাবো কী হলো।